Hi guys, welcome to Petrol BD again. আজকে আমরা চলে এসেছি পশু পাখির জন্য জনপ্রিয় মার্কেট কাপ্তান বাজারে। আমার এই ভিডিওর জন্য আমি খুব স্বল্প খরচে একটা কলোনি কেজ তৈরি করতে চাচ্ছি, সেই কারণে আজকে আমি এখানে এসেছি যে কোথায় কম দামে ভালো নেট পাওয়া যায় এবং নেট দিয়ে কাঠ দিয়ে খুব সুন্দর করে আমি দেখেছি অনেকেই তৈরি করে। তো আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব যে আমি কত টাকা দিয়ে কিনেছি এবং কোথায় কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায়। আশা করি সবাই আজকে আমাদের সাথে থাকবেন। তো চলুন যাই আমরা দেখি যে কোথায় গেলে ভালো নেট পাওয়া যাবে রিজনেবল প্রাইসে। আজকে আমরা সেটাই ঘুরে ঘুরে দেখব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আমার ওই কিছু নেট লাগতো ওই কেস করার জন্য। আচ্ছা, তো এটা 3 ফিট 6 ফিট 6 ফিট আর 9 ফিট। হ্যাঁ হবে, তো যে কোনো সাইজের হবে। এখন এটার জন্য ভালো কোয়ালিটির নেট কি আছে? ঠিক, আপনি পিভিসি নেবেন নাকি ওয়্যারের নেবেন? আমি কোনটা ভালো হয়? আমি ধরেন আমি এটা সম্পর্কে কিছু বুঝি না, আমি আপনার কাছে একটু সমাধানের জন্য আসছি। পাখির জন্য ভালো হয়। পাখির কাছে তবে আপনার নামটা কি আগে বলুন? যেমন মোহাম্মদ আপন। আপন। আপনার দোকানের নাম একটু অ্যাড্রেসটা যদি বলতেন। দোকানের নাম হচ্ছে আল্লাহর দান হার্ডওয়্যার, আর ঠিকানা হচ্ছে এটা গুলিস্তান কাপ্তান বাজার। আচ্ছা, দোকানের নাম্বার হচ্ছে আপনার 60 নম্বর দোকান, আল্লাহর দান হার্ডওয়্যার। তো গাইজ আমি এইখানে কাপ্তান বাজারে আসছিলাম, যে সবাই বলে যে এখানে কাপ্তান বাজার থেকে নাকি অনেক কম দামে নেট পাওয়া যায়, ভালো কোয়ালিটির পাওয়া যায়। বেসিক্যালি এখানে ভালো কোয়ালিটি বা খারাপ কোয়ালিটি যেটাই হোক সেটা প্রাইসের উপরে ডিপেন্ড করে। তো আজকে আমরা ওনার সাথে বসে জানবো যে আসলে বেসিক্যালি কোন কোয়ালিটিটা ভালো হয়, কোনটা খারাপ হয়। আমরা এইভাবেই জানবো যে আমরা এটা সম্পর্কে কিছু জানি না। সো তারা ব্যবসায়ী, তারা খুব ভালো জানে এই ব্যাপারে। তো সেই জিনিসগুলো নিয়ে আজকে আমরা তার সাথে কথা বলবো, ঠিক আছে? আপন ভাই, আমি একটা কলোনি করতে চাচ্ছি যেখানে বাজরি থাকবে, জাভা থাকবে, কোকাটেলও থাকবে। তো সেই ক্ষেত্রে ওই গ্যাপ ছোট যেটা হয় সেটা আমার জন্য ভালো হয়। তো 1/2 ইঞ্চি গ্যাপের প্লাস্টিকের কি আছে ভালো, আমাকে একটু যদি বলেন। দুটো কোম্পানির আছে, হচ্ছে আরএফএল আর হচ্ছে লিরা কোম্পানি। আচ্ছা, আরএফএলটা আপনার ভালো হবে, এটা টিকসই হবে। মানে এটা আপনার রৌদ্রের মধ্যে থাকলেও অনেকদিন টিকবে আর কি, এটা ফাটবে না। আচ্ছা। তো আপনি আমার কি আরএফএল একটু কোয়ালিটি দেখাবেন যেটা আমি আর কি নিতে পারি? আরএফএল এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গেপ, আচ্ছা আর এটা হচ্ছে 1/2 ইঞ্চি গেপ। আচ্ছা 1 ইঞ্চি 1/2 ইঞ্চি দাম কিন্তু একই, আচ্ছা। জাস্ট হোলটা বড় ছোটো। ওটা বড় ছোট। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যেটা 1 ইঞ্চি গ্যাপ, সেই 1 ইঞ্চি গ্যাপের ভেতর থেকে যে কোনো সময় বাজরির অর্ধেক মাথা বের হয়ে যেতে পারে বা জাবার বের হয়ে যেতে পারে, এবং এটা ওয়ান কাইন্ড অফ রিস্কি হবে। তো সেক্ষেত্রে আমি প্রেফার করতেছি যে 1/2 ইঞ্চি গ্যাপটা নিলে বেটার হয়। তো ভাই এমনি আমরা যেটা বলি যে আবার এসএস বা স্টিলের এক ধরনের থাকে, নেট থাকে। মূলত হচ্ছে আপনার জিআই ওয়্যার। আচ্ছা, এটা জিআই এর মধ্যে আপনার মোটা পাতলা হয়। আচ্ছা, যেমন এটা হচ্ছে আপনার মোটা আর এটা হচ্ছে আপনার পাতলা। আচ্ছা। তো আপনি কি আমার একটু বলবেন কোনটা কত টাকা স্কোয়ার ফিট? মোটাটা বেসিক্যালি আপনার আমাদের হোলসেল প্রাইস, তো এটা হচ্ছে 18 টাকা পার স্কোয়ার ফিট, আর পাতলার হচ্ছে আপনার 10 টাকা স্কোয়ার ফিট। 10 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আর আপনি যেটা আমাকে দিতে চাচ্ছেন আরএফএল এর যে প্লাস্টিকটা, এটা কত টাকা স্কোয়ার ফিট? 14 টাকা স্কোয়ার। 14 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনি কি একটু দেখাবেন 14 টাকা কোন কোয়ালিটিটা আপনি আমাকে দিবেন? আমি যে আরএফএল এর যেটা 1/2 ইঞ্চি হোল, আচ্ছা, মানে খুবই ভালো প্লাস্টিক। এটা হচ্ছে পার স্কোয়ার 14 টাকা। 14 টাকা। আচ্ছা, যাক গাইজ, আমার কাছে মনে হচ্ছে যে এটা অন্যান্যটা থেকে একটু স্ট্রং হবে। আর অনেকেই দেখা যাচ্ছে যে বলতেছে, আপনার ফেসবুক পেজ বলেন বা ইউটিউবে আমি যখন ঘাটাঘাটি করছি, অনেকের কাছে কমেন্টস চাইছি, অনেকেই বলছে যে কেউ বলে 50 টাকা স্কোয়ার ফিট, কেউ বলে 60 টাকা স্কোয়ার ফিট, কেউ বলে 135 টাকা স্কোয়ার ফিট, আবার কেউ বলতেছে 10 টাকা স্কোয়ার ফিট। তো বেসিক্যালি আমরা জানি না যে কোনটা ভালো, কোনটা মন্দ, বা কোনটা কোন দামের হবে। আর অবভিয়াসলি যে বিষয়টা হচ্ছে যে কোনো কোম্পানি অল্প টাকায় ভালো জিনিস দিবে না, সস্তায় বস্তা ভরার মতো একটা অবস্থা থাকে, তাই নাকি আপন ভাই? আমার কাছে যেটা মনে হয়। তো কোয়ালিটি মেক্স মানি। তো এখন আমি যেটা দেখতে পাচ্ছি যে আমি এ যাবৎকালে এইখানে যে কোয়ালিটিগুলো দেখছি বা নিমতলি যে মার্কেটের ভিতরে 14 টাকার যে রেটটা উনি বলতেছে, এইটা সব থেকে কম এ পর্যন্ত পাওয়া। আমি 15 টাকা পাইছি, 16 টাকা পাইছি, বা 18 টাকা পাইছি। কোয়ালিটি মোর অর লেস কাছাকাছি। তো
তো কে সত্যি বলতেছে কে মিথ্যা বলতেছে এটা ইউজের পরেই বোঝা যাবে। তো আমি ডিসিশন নিচ্ছি যে আমি এখান থেকে আমার প্রয়োজন মতো যতটুকু লাগতেছে আমি এখান থেকে কিনবো। আর যদি আপনাদের কারো লাগে আপনারা প্রাইসটা নোট করে নিয়েন। আমি এটা নিচ্ছি 14 টাকা স্কোয়ার ফিট। তো আপন ভাই আমার দরকার হচ্ছে টোটালি 162 স্কোয়ার ফিট প্লাস মাইনাস, উইচ ইজ আপনার 32 ফিট সামথিং। তো আপনি ইন অ্যাভারেজে আমার 35 ফিট মাপা দেন, ঠিক আছে? আপন ভাই, তো আপনার কাছে আমি এখানে খুঁজতে খুঁজতে একটা জিনিস দেখলাম যে এখানে বেশ কিছু এক্সক্লুসিভ আইটেম আছে যেটা সচরাচর একটু কোয়ালিটিফুল মনে হয় সবার কাছেই, বা যে কোনো পাখাল দেখলে বা যারা পাখির জগতে আছে খাতা তৈরি করে এরা এই জিনিসটা পছন্দ করবে। আপনি কি আমার এইখান থেকে একটু কোয়ালিটি ডিসক্রিপশনটা দিবেন যে কোনটা কি কোয়ালিটি কোনটা কি প্রাইস? জি ভাইয়া, আমাদের কাছে অ্যাসেস এবং ফাইবার, মস্কিটো নেট, সকল শ্রেণীর নেট আমার কাছে পাওয়া যায়। যেমন পাখির কাছের জন্য এই অ্যাসেস নেটটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে কি আমার 115 টাকা পার স্কোয়ার ফিট। এটা অ্যাসেস, এটা কখনো মরিচা পড়বে না। দেন এটা লং টাইম ব্যবহার করতে গ্যারান্টি? জি গ্যারান্টি আছে। যদি পরে এটা কখনো পড়বে না, এটা গ্যারান্টি আছে। এটা 5 বছরে যদি মরিচা পড়ে সেক্ষেত্রে আমাকে ব্যাগ দিতে পারবে। গাইজ এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে 5 বছরের ভিতরে যদি এটাতে কোনো মরিচা করে বা কোনো ধরনের কোয়ালিটি প্রবলেম হয় আপনারা তাকে আবার এটা রিটার্ন করতে পারবেন, এটা তার একটা চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, তারপরেরগুলা? তাছাড়া আমার এই যে ওয়্যার মেশ আছে, অনেক মোটা পাতলা, মানে সকল ধরনের নেট আমার কাছে পাওয়া যায়, আপনারা যেরকম চান। তো আর কি কি আছে আপন ভাই একটু যদি বলেন। যে আমার এখানে ছোটো বড় সকল হোলের আমার সকল বিভিন্ন কোয়ালিটির আছে আর কি নেট পাওয়া যায় আমার এখানে। যেমন ধরেন এগুলো হচ্ছে জিআই ওয়্যার মেশ, এগুলো সহজে মরিচা পড়বে না। দেন এগুলো রং করতে হবে, না হলে মরিচা পড়বে, আর অ্যাসিসটা কখনো মরিচা আসবে না। আর তাছাড়া আমার জ্বালানোর জন্য ফাইবারের, অ্যালুমিনিয়ামের সকল ধরনের নেট পাওয়া যায়। আচ্ছা, আর এমনি যারা খাবারের জন্য বড় ওয়ালের দিক করে দিবে মানে বাউন্ডারি যে গেটগুলো বলে সেটা কি আছে? জি আছে। ওটা একটু দেখাবেন আমাকে? এটা একটু ভিতরে আছে, যার কারণে আমি হাতে ধরতে পারবো না। এটা হচ্ছে আপনার জিআর আছে, আবার জিআর উপরে পিভিসি কভার করা আছে। তো এটা কত করে চাচ্ছেন যেটা খাবারের বাউন্ডারির জন্য? এগুলো আসলে বিভিন্ন হোলের আছে, তো এগুলো হোলের উপরে দাম ডিপেন্ড করে। সর্বোচ্চ কত হোল আছে? আর এটা আপনার 1/2 ইঞ্চি থেকে 4 ইঞ্চি হোল পর্যন্ত করা যায়। কোন হোল কতটুকু? হোলটা যত বড় হবে সেই ক্ষেত্রে দামটা আপনার কমে আসবে। আচ্ছা, আর এটা আপনার যদি 14 তার দিয়ে আপনার 4 ইঞ্চি গ্যাপ নেন সেই ক্ষেত্রে আপনার পার স্কোয়ার ফিট পড়বে 10 টাকা। আচ্ছা, মানে হোল যত ছোটো হয়ে আসবে দামটা সেই ক্ষেত্রে বেড়ে আসবে। তো গাইজ আসলে আমরা যারা পাখালরা আছি ম্যাক্সিমামই তো আমরা ওইভাবে খামার করি না, আমরা ছোট একটা পরিসরে বা খুব অল্প ভিতরে সব কিছু করতে চাই। তো আমি জানি না যারা যারা খামার করবে বা যাদের বড় কিছু করার ইচ্ছা আছে তাদের হয়তো এই জিনিসটা কাজে লাগবে, যে বড় হোলের যেটা বাউন্ডারি নেট যেটা বলে সেটাও আপনারা এখানে পাবেন। তো যার যার আমার কথায় আসলে আপনারা বিশ্বাস করবেন কি না আমি শিওর না। সো আমি বলবো যে আপনারা আসেন, দেখেন, কোয়ালিটি বিচার করেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে কোয়ালিটি মেক্স মানি, বা আপনারা যেটা বলেন যে কোয়ালিটি
আপনাকে নিতে হইলে প্রাইস আপনি যেখানেই দেন অ্যাটলিস্ট সেটার প্রাইস দিতে হবে। দুনিয়ার কেউই আপনাকে অল্প টাকায় ফুল হাই কোয়ালিটি দিবে না। সো আপনি যদি কোয়ালিটি প্রোডাক্ট কিনতে চান, হ্যাঁ হয়তো এক জায়গায় বেশি, কেউ লাভ করে কম, কেউ করে বেশি, তো সেইটা ডিপেন্ড করে দেখা যাচ্ছে যে আমি এখন এই বাজারে আমি ওনার কাছ থেকে সবচেয়ে কম পাইছি। তো যাদের লাগবে আপনারা এসে দেখে যাবেন, আশা করি ভাল লাগবে। আপনাদের যে কোনো সকল শ্রেণীর নেট আমার কাছে পাওয়া যায়, যেই ধরনের যেই কোয়ালিটির নেট আপনার কাছে যদি লাগে তো যোগাযোগ করতে পারেন আমার এই ঠিকানায়। আমার ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার 60 নম্বর, আমার দোকান নাম্বার হচ্ছে 60 নম্বর, আল্লাহর হার্ডওয়্যার। আচ্ছা আপন ভাই, আরেকটা বিষয় যেটা অনেকেই জিজ্ঞেস করে, আমি এখনও জিজ্ঞেস করিনি, সেটা হচ্ছে আমার চ্যানেল দেখার পরে যদি কেউ এই থ্রুতে আসে, সেক্ষেত্রে কি আপনি কোনো ডিসকাউন্ট প্রাইসটা দিবেন? আসলে আমাদের হোলসেল প্রাইস তো, দেন আমি যেটা রিজনেবল প্রাইস সেটা আপনাকে দিয়ে দিচ্ছি। দেন তারপরেও যদি আসে আমি যতটুকু পারি আমি ইনশাল্লাহ চেষ্টা করবো তারা। ওকে, ধন্যবাদ গাইস। তো যারাই আসবেন, যদি আমার চ্যানেলের মাধ্যমে কেউ আসেন, ওনাকে একটু মেনশন করেন নামটা, পেট ওয়ার্ল্ড বিডি। আশা করি উনি ওনার মতো করে আপনাদেরকে একটা সম্মান করবে। আল্লাহ হাফেজ। জি, আল্লাহ হাফেজ। তো গাইজ, আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে আসবে এবং আপনারা আমাদেরকে জানাবেন যদি আপনাদের পছন্দের কোনো বিষয় আপনারা জানতে চান বা পেট রিলেটেড সম্পর্কে অন্য যে কোনো ইনফরমেশন চান, আমাদেরকে জানাবেন। আমরা ওই বিষয়গুলোর উপরে ভিডিও তৈরি করতে চেষ্টা করব এবং আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আপনাদের কমেন্টস এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের সাজেশন অবশ্যই আমাদের দরকার আমাদের চ্যানেলকে গ্রো করার জন্য বা আমাদের নিজেদেরকে তৈরি করার জন্য। আশা করি সবাই আমাদেরকে হেল্প করবেন এবং সবাই চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা একটা পর্যায়ে যেতে পারি এবং নতুন নতুন জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সো প্লিজ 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 আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্টস দিয়ে হেল্প করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।